আগের দিন একটা হাই প্রোটিন সালাদের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছিলাম না, চলো আজকে সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। সবার প্রথমে আমি কিছু পেঁয়াজ, কিছু টমেটো আর শসা লঙ্কা কুচি করে নিছি। এইবার একটা প্যান বসাবার সামান্য পরিমাণে সর্ষের তেল দিব। এই তেলটা কিন্তু একদম খাঁটি আমার বাড়িতে ভাঙানো তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিব আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি। তোমরা না এটা কাঁচাও খাইতে পারো, কিন্তু আমি পারি না, এজন্য আমি হালকা তেলের মধ্যে একটু সটে করে নিই। এইটুক তেল খাওয়াই যায়, কোনো অসুবিধা হয় না যদি আবার সেটা খাঁটি হয়। সত্যি কথা বলতে আমি ডায়েটের মধ্যে ওটসটা খুব একটা বেশি খাইতে পারি না, এই জন্য না আমি একটু চটপটা কিছু আইটেম ট্রাই করি যেটা খাইতে টেস্টি হবে আর হেলদিও হবে। টমেটো আর পেঁয়াজটা হালকা সটে করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আমি সুইট কর্ন। এই সুইট কর্নটা আমার খুব ভালো লাগে খাইতে, বিশেষ করে এটা চাটটা দারুণ লাগে, কিন্তু একদম মুখটা চটপটা করে দেয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব সমস্ত ছোলা বাদাম যা যা ছিল সবটাই দিব। আজকে আমি এর মধ্যে কিন্তু কাবলি ছোলাটাও অ্যাড করছি। এই সালাদটা কিন্তু হাই প্রোটিন সালাদ, এটা কিন্তু জিম থেকে আইসে খাওয়ার জন্য একদম বেস্ট একটা রেসিপি। সবটা ওই ভালোভাবে 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে সটে করে নিলেই হবে। আর এই খাঁটি তেলটা কিন্তু একদম বাড়িতে ভাঙানো তেল। তোমরা কিন্তু নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এটা কিন্তু আমাদেরই দোকানে মেশিনে ভাঙানো খাঁটি সর্ষের তেল। এরপর আমি শসা কুচিটার মধ্যে একটু টক দই দিয়ে দিলাম, আর টক দইয়ের মধ্যে আমি আবার একটু অ্যাড করব গোলমরিচ। গোলমরিচটা দিলে একটু ঝাঁঝ ঝাঁঝ লাগে, বেশ ভাল লাগে ফ্লেভারটা। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নেব, নাহলে টক দইটা মুখে লাগে, আমার প্রচণ্ড বেশি টক লাগে। তারপর যে সমস্ত সটে করা যে ছোলা বাদামগুলো ছিল সেগুলো আমি সব কিছু বোলের মধ্যে দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। তোমরা যদি চাও এর মধ্যে একটুখানি পনির সটে করেও দিতে পারো, আবার কোনো একটা আইটেম স্কিপ করে কিন্তু বয়েল চিকেনও অ্যাড করতে পারো, তাহলে সালাদটা আরো বেশি টেস্টি হবে। এইবার দেখো আমার সদস্যগণদের বললাম একটুখানি টেস্ট কর। আমার বুনু একটু টেস্ট করলো, ও সচরাচর এগুলা ডায়েটের খাওয়ার পছন্দ করে না, বাট এই আইটেমটা ওদের সবার ভালো লাগছে। আবার দেখা হবে, ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।